হরে কৃষ্ণ মহাপ্রসাদে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। সকালবেলা আমার ভগবানকে সাজিয়ে শৃঙ্গার করে নিয়েছি। আজকে বানাবো মহাপ্রসাদে মহাপ্রভুর প্রিয় কচু শাক। তাহলে চলুন কচু শাক বানানোর জন্য আমাদের কী কী উপকরণ লাগছে দেখে নিই। খুবই সামান্য উপকরণ দিয়ে আমরা এই কচু শাকটা বানাবো। হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে। আমি এখানে কচু শাকের তিনটে গাছ নিয়েছি। এটা আমার বাগানেই হয়েছিল। কচু শাকগুলো খুব ভালো করে আমি আমান্য করে নিয়েছি। এবারে ধুয়ে এটা আমি প্রেশার কুকারে 2 সিটি দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ছোলা। কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি আর দিয়েছি গোটা জিরে। কচু শাকটা সেদ্ধ করে জল ঝারিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কচু শাক সেদ্ধ করা। আর আমি এর মধ্যে দেবো লবণ, স্বাদ মতো হলুদ, পরিমাণ মতো দেবো স্বাদ মতো চিনি, আর দিয়েছি একটু কাঁচা লঙ্কা বাটা। কচু শাক রান্না করলে প্রচুর জল বেরোয়, তো এই জলটা শুকাতেই আমার একটু সময় লাগবে। একটু সময় নিয়ে রান্না করতে হবে, তাহলে জলটা শুকিয়ে যাবে। এদিকে কচু শাকটা রান্না যতক্ষণ হচ্ছে আমি ততক্ষণ পনিরের ভাপাটা বানিয়ে নিই। এর আগে আমি বানিয়েছিলাম, ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আবারও বানাচ্ছি। এটা পড়লাদের খুব পছন্দ হয়েছে। তবে এবার ছোট ছোট করে বানাচ্ছি না, অনেকগুলো লাউ পাতার মধ্যে পনিরটা মাখিয়ে সরষের তেল দিয়ে কাঁচা, আর আমি পাতাগুলো দিয়ে মুড়িয়ে একসাথে রান্না করব। রাম রাম হরে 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 কৃষ্ণ কচু শাকটাও প্রায় হয়ে এসছে, জলটা শুকিয়ে গেছে। এবার আমি শাকটা দিয়ে দিয়েছি ঠিক আগের মতোই। এর মধ্যে একটু সর্ষে বাটাও দিয়েছি হালকা সামান্য লবণ। একটা পিঠ হয়ে গেছে। ঠান্ডা হলে তুলসী পত্র দিয়ে আমার প্রিয় লাডলি গোপুকে অন্ন ব্যঞ্জন সহকারে ভোগ নিবেদন করব। আজকে আমার এই ছোট্ট ভিডিও আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, আবারও দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে। আমার লাডলি গোপুর দিবায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। রাম হরে হরে।